नेक्स्ट আসছি সি টিডিএস ইকুয়েশন তিনখানা টিডিএস ইকুয়েশন আছে টিডিএস ইকুয়েশন কি আচ্ছা তোমাদের একটা কেস বলেছিলাম মনে আছে টিভি টিপি আর ভিপি বলেছিলাম এই প্যাটার্নটা মাথায় রাখতে প্যাটার্নটা এই প্যাটার্নটা আমরা এখন দেখো কাজে লাগবে अच्छा टीडीएस इक्वेशन टा बोले एखाने बलाई आछे जे आमी की करछी एखान थेके एंट्रोपी के आमी अन्यान्य थार्मोडायनामिक भैरिएबलेर साथे रिलेट करछी जाते आमी क्योंकुलेट करते पारी कत अमाउंट अफ हिट आमार एकटा सबस्टेंसे फ्लो करछे कत परिमाण एंट्रोपी चेन्ज होच्छे एइगुलो जाते क्योंकुलेट करते पारी कारण एंट्रोपी मेजारेबल क्वान्टिटी नय किन्तु बाकीगुलो टीभी पी भल्यूम टेम्पारेचार प्रेसार एरा सबाई मेजारेबल क्वान्टिटी तो एबार जखन आमरा ए टीडीएस इक्वेशन बार करब तीनटे टीडीएस इक्वेशन डिराइव करब किभाबे डिराइव करब एबार ए पैटर्न फार्स्ट डेरिवेशन इक्वेशन करार जोनो तुमि कि करबे एस के धरबे एंट्रोपी के तुमि धरबे फांगशन अफ टी कमा वि एस के धरले फांगशन अफ टी कमा वि तारपर ऑयलर इक्वेशन फेले दिले डीएस इक्वल्स टू डेल एस डेल टी एट कन्स्टैंट वि डिटी प्लस डेल एस डेल भी एट कन्स्टैंट टी डिभि देखो ये फार्ष्ट मैक्सवेल रिलेशन ये हमारे डेल पी डेल टी एट कन्स्टैंट भि फार्ष्ट देखे ही चेना गल फार्ष्ट मैक्सवेल रिलेशन ठीक है एबारे कि करब डीएस पे गे दरकार हे टीडीएस हमारे दरकार हे टीडीएस मैं अबियसलि ये टी गुण करते हैं पूरा इक्वेशनटार साथ देखो टी पूरा इक्वेशनटार साथ गुण कर ल TDS equals to T del S del T at constant V dt plus T এটাকে আমি চেঞ্জ করেও দিতে পারি পরেও করতে পারি del S del V at constant T V dv আচ্ছা এই পার্টটা কি হচ্ছে TDS আমার dq দেয় dq dt at constant V বাইরে আমি d তো না del আছে দাঁড়া এক সেকেন্ড del q डेल्टी एट कन्स्टैंट भि एट दे स्पेसिफिक हिट एट कन्स्टैंट वॉल्यूम देवे सिवि तेल देखो ये पार्टा हो गल सिवि पार्टा हो गल सिवि सिवि डिटी और यानटा एब तुम मैक्सवेल रिलेशन बसिए दीते बसिए फार्ष्ट टीडीएस इक्वेशन पाची से पाची ये हे इम्पर्टेंट फर्म टीडीएस इक्वल्स टू सिवि डिटी प्लस टी डेल पी डेल टी एट कन्स्टैंट भि डिवि ठीक है ये हमें फार्ष्ट टीडीएस रिलेशन पेल एबारई मन आई प्रथम ओई केसटा डेल डेल पी डेल भि एट कन्स्टैंट टी डेल पी डेल भि एट कन्स्टैंट टी इंटू डेल भि डेल पी एट कन्स्टैंट डेल भि डेल टी एट कन्स्टैंट पी इंटू डेल टी डेल पी एट कन्स्टैंट भि সরি পি অ্যাট কনস্ট্যান্ট ভি এই জিনিসটা মাইনাস ওয়ান হয় ওই প্রথমে করেছিলাম এইটা মনে পড়ছে তো একবার দেখিয়ে দিচ্ছি এই যে এই পার্টটা এইখান থেকে अभी यही टर्मटा बार करब डेल पी डेल टी एट कन्स्टैंट भि मैं टर्मटा डेल पी डेल टी एट कन्स्टैंट भि इक्वल्स टू माइनस डेल डेल पी डेल भि एट कन्स्टैंट टी इंटू डेल भि डेल टी एट कन्स्टैंट भी टर्मटा बार करब ये टर्मटा बार कर बसा ये जो बसिए दी इक्वेशन कि पासी देखो सेकेंड फर्म खूब दरकार फार्ष्ट टीडीएस इक्वेशन डीएस टीडीएस इक्वल्स टू सीवीडीटी माइनस चले लो टी चले लो डेल पी डेल भि एट कन्स्टैंट टी इंटू डेल भि डेल टी एट कन्स्टैंट पी डिवि ये इक्वेशन आटे लिखते परि टीडीएस सीवीडीटी प्लस टी आलफा इटी डिवि एबार आलफा इटीटा कि एकटू दी इटी जो आता हे आइसोथर्मल इलास्टिसिटी क्यों आइसोथर्मल इलास्टिसिटी होच्छे तो इलास्टिसिटी माने होच्छे एक्चुअली मॉड्यूलस ऑफ इलास्टिसिटी से ही गुलो माने
স্ট্রেস বাই স্ট্রেন মডিউল ইলাস্টিসিটি বলতে তোমরা বুঝবে যে মডিউলাস অফ ইলাস্টিসিটি যেটা ছিল সেই জিনিসটা, স্ট্রেস বাই স্ট্রেন। স্ট্রেসটা কি হবে? এনি টাইপ অফ প্রেসার, ধরো ডিপি, আর স্ট্রেন কি হবে? ডিভি বাই ভি। এখানে আমি সামনে মাইনাসটা নিয়ে নেব, কেন মাইনাসটা নেব, কারণ যদি আমার প্রেসার বাড়ে ভলিউম কি হয়? কমে যায়, সেই কারণে আমি নিচে মাইনাসটা নিয়ে নিলাম। তাহলে দেখো ইটিটাকে আমি এইভাবে লিখতে পারি কি পারি না, মাইনাস ভি, ভি এই নিচের ভিটা উপরে নিয়ে চলে গেলাম, ডেল পি ডেল ভি, এবার যেহেতু আমার এই পুরো জিনিসটা কনস্ট্যান্ট টেম্পারেচারে হচ্ছে তাই জন্য আমি এটাকে বলছি আইসোথার্মাল ইলাস্টিসিটি। ইলাস্টিসিটি মানে এক্ষেত্রে মাথায় রাখবে কি করছি আমরা, ইলাস্টিসিটি বলতে মডিউলাস অফ ইলাস্টিসিটি, মনে পড়ছে, স্ট্রেস বাই স্ট্রেন সেটা বার করছি। তো দেখো আর কি আলফা, আলফাটা হচ্ছে, আলফা যেটা আছে সেটাকে আমি বলবো এক্সপ্যানশন, ভলিউম এক্সপ্যানশন কোফিসিয়েন্ট, ভলিউম এক্সপ্যানশন কোফিসিয়েন্ট উইথ টেম্পারেচার, মানে ভলিউম কতটা চেঞ্জ হচ্ছে উইথ টেম্পারেচার, মানে ডিভি বাই ভি, ডিভি বাই ভি ডিটি। এক কাজ করি ডিটা না বলে ডেল করে দিই, ডেল ভি বাই ভি ইন্টু ডেল টি, এটাকে তুমি যদি একটু ঘুরিয়ে লেখো তাহলে এটা পাচ্ছ ডেল ভি, ডেল ভি ডেল টি, এটা অবভিয়াসলি অ্যাট কনস্ট্যান্ট পি, কারণ প্রেসার ফিক্সড রাখছ টেম্পারেচারের সাথে। যখন ভলিউম ইনক্রিজ করছো টেম্পারেচারের জন্য কত ভলিউম ইনক্রিজ হয়, টেম্পারেচারের বাড়ালে কত ভলিউম ইনক্রিজ করবে, এক্সপ্যানশান হয় না, লিনিয়ার এক্সপ্যানশান, কোনো লোহা গরমে বেড়ে যায়, তো ভলিউম এক্সপ্যানশানটাকে এখানে আলফা দিয়ে ডিনোট করা হয়েছে, ভলিউমের এক্সপ্যানশান, ওয়ান বাই ভি ডেল টি, টেম্পারেচার ইনক্রিজ করলে কত পরিমাণ ভলিউম ইনক্রিজ করবে সেটা হচ্ছে আলফা। তো আলফা পেয়ে গেলাম, এবার এই ইকুয়েশনটা আসছে কি করে দেখে নাও, জাস্ট এ মিনিট, এই যে এই ওপরের যে ইকুয়েশনটা আছে এই ইকুয়েশনে আমি কি করেছি, এখানে আমি একটা ভি গুণ করেছি আর একটা ওয়ান বাই ভি গুণ করেছি, এখানে একটা ভি গুণ করেছি, তাহলে এই ভি ইন্টু ডেল পি ডেল ভি এটা আমার হয়ে গেল এই ইলাস্টিসিটিটা, আর ওয়ান বাই ভি ডেল ভি ডেল টি এটা হয়ে গেল আমার আলফাটা, সেখান থেকে আমি পাচ্ছি এইটা কিন্তু ইম্পর্টেন্ট, এই এই ফর্মটা কিন্তু ইম্পর্টেন্ট, তোমাকে বলতে পারে ফার্স্ট যে টিডিএস ইকুয়েশান সেটাকে বার করো ইন টার্মস অফ আলফা অ্যান্ড ইটি, মানে ভলিউম এক্সপ্যানশান কোফিসিয়েন্ট আর আইসোথার্মাল ইলাস্টিসিটি এদের রেসপেক্টে তুমি ফার্স্ট টিডিএস ইকুয়েশানকে বার করো, এটা এরকম প্রশ্ন আসতে পারে তিন নম্বরের, তিন নম্বর বা দুই নম্বরেরও আসতে পারে, এটা দুই নম্বরই দেবে, তো এই ফর্মটা আনতে হবে, এই ফর্মটা আনতে হবে, ঠিক আছে। এটা ছিল আমার ফার্স্ট টিডিএস ইকুয়েশান, সেকেন্ড টিডিএস ইকুয়েশান আমি বলেছিলাম একটা প্যাটার্ন মনে রাখার, টিভি তারপর একটা হচ্ছে টি কমা ভি, তারপর একটা টি কমা ভি, তারপর পি কমা ভি, এবার আমি সেকেন্ড টিডিএস ইকুয়েশান করা ইউজ করার জন্য আমি এইটাকে আমি এন্ট্রপির ফাংশন হিসাবে ধরবো। দেখো আগে আমি ধরেছিলাম এন্ট্রপির ফাংশন টি কমা ভিকে, এবার আমি টি কমা পিকে ধরবো। খেয়াল করো এরকমই টি কমা ভি আমরা ওই ফার্স্ট যখন আমরা ফার্স্ট ল করেছিলাম সেখানেও আমরা ইউজ করছিলাম, এরকম একটা কেস আমরা ইউজ করেছিলাম, ইন্টারনাল এনার্জিকে টি কমা ভি, তারপর ইন্টারনাল এনার্জিকে টি কমা পি, এরকম ধরে ধরে আমরা বার করেছিলাম মনে করো। তো সেই অবস্থায় এন্ট্রপি এস যেটা সেটা হচ্ছে ফাংশন অফ টি অ্যান্ড পি, টেম্পারেচার অ্যান্ড প্রেসার, অয়লার ইকুয়েশন ইউজ করো, এবার ডেল এস ডিএস ইকুয়ালস টু ডেল এস ডেল টি অ্যাট কনস্ট্যান্ট পি ডিটি প্লাস ডেল এস ডেল পি অ্যাট কনস্ট্যান্ট টি ডিপি, হলো তো। এবার আবার টিডিএস চাই, তাহলে টি গুণ করে দাও, টিডিএস ইকুয়ালস টু টি ডেল এস ডেল টি অ্যাট কনস্ট্যান্ট পি ডিটি প্লাস টি ডেল এস ডেল পি অ্যাট কনস্ট্যান্ট টি ডিপি, এটা আমার সেকেন্ড থার্মোডিনামিক রিলেশন অনুযায়ী মাইনাস ডেল ভি ডেল টি অ্যাট কনস্ট্যান্ট পি হবে, এটা হচ্ছে সেকেন্ড থার্মোডিনামিক রিলেশন।
আহা, এটা হচ্ছে আমার সেকেন্ড থার্মোডাইনামিক রিলেশন, মাইনাস থাকবে। তাহলে বসিয়ে দাও, আর এই পার্টটা কি হচ্ছে, ডিকিউ ডিটি অ্যাট কনস্ট্যান্ট পি, তার মানে অবভিয়াসলি সিপি হয়ে যাচ্ছে। তাহলে সিপি ডিটি প্লাস টি ডেল এস ডেল পি অ্যাট কনস্ট্যান্ট টি ডিপি, এই ডেল এস ডেল পিটাকে তুমি এইটা লিখে দাও, ফার্স্ট সেকেন্ড থার্মো ম্যাক্সওয়েল রিলেশন, তুমি পাচ্ছ এইটা, টিডিএস ইকুয়ালস টু সিপি ডিটি মাইনাস টি ডেল ভি ডেল টি অ্যাট কনস্ট্যান্ট পি ডিপি। এবার তুমি খেয়াল করো, তুমি যদি এই ইকুয়েশানে ওপর নিচে ভি গুণ করো, ওপর নিচে ভি গুণ করো, তুমি তাহলে আলফা পেয়ে যাচ্ছ, আলফা ইকুয়ালস টু ওয়ান বাই ভি, যেটা হচ্ছে ভলিউম এক্সপ্যানশন কোফিসিয়েন্ট। আলফা ইকুয়ালস টু ওয়ান বাই ভি ডেল টি অ্যাট কনস্ট্যান্ট পি, তুমি এখানটায় ওপর নিচে ভি গুণ করলে আলফা পেয়ে যাচ্ছ। তাহলে এই দেখো, এইটা হচ্ছে তোমার ইকুয়েশান, টিডিএস ইকুয়ালস টু সিপিডিটি মাইনাস টিভি আলফা ডিপি, টিডিএস ইকুয়ালস টু সিপিডিটি মাইনাস টিভি আলফা ডিটি, এই ওপর নিচে ভি গুণ করলে তোমরা এটা পেয়ে যাবে। টিডিএস ইকুয়ালস টু, এটা হচ্ছে আমার সেকেন্ড টিডিএস ইকুয়েশান, টিডিএস ইকুয়ালস টু সিপিডিটি মাইনাস টিভি আলফা ডিপি। এবার থার্ড ইকুয়েশান করার জন্য তোমার লাস্ট প্যাটার্নটা, এস ইকুয়ালস টু পি কমা ভি, প্রেশার কমা ভলিউম, এদের ফাংশন হিসাবে ধরতে হবে, টিটাকে বাদ দিয়ে দিলাম থার্ডটার জন্য। আবার অয়লার ইকুয়েশান ইউজ করো, ডিএস ইকুয়ালস টু ডেল এস ডেল পি অ্যাট কনস্ট্যান্ট ভি ডিপি প্লাস ডেল এস ডেল ভি অ্যাট কনস্ট্যান্ট পি ডিপি। এখানটায় তোমার একটা কাজ করতে হবে, এই যে ডেল এস ডেল পি যেটা আছে, ডেল এস ডেল পি অ্যাট কনস্ট্যান্ট ভি যেটা আছে, তোমাকে এখানে ডেল এস ডেল টি কোনোভাবে আনার চেষ্টা করতে হবে। সেটা কীভাবে আনতে পারো, ডেল এস ডেল টি জোর জবরদস্তি নিয়ে আসো, অ্যাট কনস্ট্যান্ট চেন রুল অফ ডিফারেন্সিয়েশান ইনটু ডেল টি ডেল পি অ্যাট কনস্ট্যান্ট ভি। সিমিলারলি এইটার ক্ষেত্রে তুমি তাই করতে পারো, এটা আমার কী হয়ে যাবে এই পার্টটা, সিমিলারলি এইটা যেটা আছে সেটা আমার হয়ে যাবে ডেল এস ডেল টি অ্যাট কনস্ট্যান্ট পি ডেল টি ডেল ভি অ্যাট কনস্ট্যান্ট পি। ঠিক আছে, চেন রুল দিয়ে আমি এটাকে ভেঙে দেব। দেখো এই জিনিসটা আসছে, টি ডেল এস ডেল টি অ্যাট কনস্ট্যান্ট ভি ডেল টি ডেল পি অ্যাট কনস্ট্যান্ট ভি ডিপি, আর এখানটায় হচ্ছে টি ডেল এস ডেল টি অ্যাট কনস্ট্যান্ট পি ডেল টি ডেল পি অ্যাট কনস্ট্যান্ট পি ডিপি। কেন করলাম বলো তো, কারণ এই যে পার্টটার সাথে যখন তুমি গুণ করছো তুমি ডিকিউ পাচ্ছ, তাহলে এখান থেকে তুমি পাচ্ছ সিভি ডিকিউ ডিটি অ্যাট কনস্ট্যান্ট ভি মানে সিভি, আর এইটা তুমি কি পাচ্ছ ডিপি পাচ্ছ, সিভি পাচ্ছ। সিপি কেন পাচ্ছ, কারণ এটা আমার, এইটা আমার কী হবে ডিকিউ দেবে, ডিকিউ ডিটি অ্যাট কনস্ট্যান্ট পি আমায় কী দেয়, সিপি দেয়, স্পেসিফিকেট অ্যাট কনস্ট্যান্ট প্রেশার দেয়। তাই জন্য আমি তখন করলাম কি, এইটা ইউজ করলাম, এইটাকে আমি এই চেন রুলে ভেঙে দিলাম যাতে আমি সিপি সিভি আনতে পারি। তো এইটা হচ্ছে আমার ফাইনাল ফর্ম অফ থার্ড টিডিএস ইকুয়েশান, টিডিএস ইকুয়ালস টু সিভি ডেল টি ডেল পি অ্যাট কনস্ট্যান্ট ভি ডিপি প্লাস সিপি ডেল টি ডেল ভি অ্যাট কনস্ট্যান্ট পি ডিভি। ঠিক আছে, এইটা হচ্ছে আমার থার্ড টিডিএস ইকুয়েশান। দেখো লেফট হ্যান্ড সাইডের রাইট হ্যান্ড সাইডের সব কোয়ান্টিটিগুলো মেজারেবল কোয়ান্টিটি, মানে এটাকে মেজার করা যাবে, কোনো এন্ট্রপি ফেন্ট্রপি নেই। তো এই থেকে আমি কী করতে পারি, কত হিট ফ্লো করছে সেটা বার করতে পারি। টিডিএসটা কী, টিডিএস তো আমার ডিকিউ, তো আমার কত পরিমাণ হিট ফ্লো করছে সেটা আমি এই ইকুয়েশান থেকে বার করতে পারি। এইগুলোই হচ্ছে আমার টিডিএস ইকুয়েশানের মেন আইডিয়া ইম্পর্টেন্স। একটা এক্সাম্পল দেখো, টিডিএস ইকুয়েশান কীরকম প্রবলেম আসতে পারে, তোমাকে বলছে চেঞ্জ ইন এন্ট্রপি বার করো, চেঞ্জ ইন এন্ট্রপি বার করো ফর ভ্যান ডার ওয়াল গ্যাস ইউজিং টিডিএস ইকুয়েশান, টিডিএস ইকুয়েশান দিয়ে আমাকে ভ্যান ডার ওয়াল গ্যাসের চেঞ্জ ইন এন্ট্রপি বার করতে হবে। তো টিডিএস ইকুয়েশান চলো আমরা কোনটা ইউজ করতে পারি, ফার্স্ট টিডিএস ইকুয়েশানটা দেখে নাও, ফার্স্ট টিডিএস ইকুয়েশান কী ছিল, এইটা ছিল ফার্স্ট টিডিএস ইকুয়েশান, এটা আমরা অ্যাপ্লাই করবো, টিডিএস ইকুয়ালস টু সিভিডিটি প্লাস
टी डेल पी डेल टी एट कॉन्स्टेंट वी डी वी। वैंडरवाल गैसेड इक्वेशन की P प्लस ए बाई वी स्क्वायर इंटू वी माइनस वी इक्वल्स टू आर टी। और फार्ष्ट इक्वेशन तुम जो देखो फार्ष्ट टीडीएस इक्वेशन हे यहाँ टीडीएस इक्वल्स टू सी भि डी टी प्लस टी इंटू डेल पी डेल टी एट कन्स्टैंट वि डिवि। तो देखो हमारे एक डिफारेंसियल आईटा डेल पी डेल टी एट कन्स्टैंट वि এইটাকে আমাকে কোনোভাবে বার করতে হবে ভ্যান্ডারওয়াল ইকুয়েশন গ্যাসের ফর্মুলার জন্য। তো তোমরা কি করতে পারো দেখো এই ইকুয়েশন যেটা আছে এই ইকুয়েশন থেকে আমি লিখতেই পারি পি প্লাস এ বাই ভি স্কোয়ার ইকুয়ালস টু আর টি বাই ভি মাইনাস ভি। এবার এই ইকুয়েশনটাকে তুমি কি করছো ভি কনস্ট্যান্ট রেখে, ভি কনস্ট্যান্ট রেখে তুমি টি দিয়ে ডেরিভেটিভ করছো। जेहेतु भि कन्स्टैंट तुम्हें जो टी डी ए डेरिवेटिव कर पार्ट जीरो हो जाए तुम्हार पड़े थको शुद्ध डेल पी डेल टी एट कन्स्टैंट भि भि कन्स्टैंट रेखे करो। और जो साइडटा डेरिवेटिव कर जेहेतु भि कन्स्टैंट पार्टा थे जाए टीटा हमार वन हो जाए डेल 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 टी डेल टी वन हो जाए तेल कि पासी डेल पी डेल टी एट कन्स्टैंट भि इक्वल्स टू आर बाई भि माइनस डी। बस ये तुम्हें शुद्ध टी डी एस इक्वेशन एखे बसिए दाओ বসিয়ে দিলে কি পাচ্ছ টিডিএস ইকুয়ালস টু আর টিডিএস আমাকে বলেছে এন্ট্রপি চেঞ্জ মানে ডিএসটা বার করব। তাহলে আমি টিটা নামিয়ে দিলাম তাহলে সিভি ডিটি বাই টি প্লাস ডেল পি ডেল টি অ্যাট কনস্ট্যান্ট ভি ডিভি। এই জায়গাটায় তুমি এই ফর্মুলাটাকে বসিয়ে দাও আর আর বাই ভি মাইনাস ভি বসিয়ে দাও। এই ইকুয়েশনটা পাচ্ছি ডিএস ইকুয়ালস টু সিভি ডিটি বাই টি প্লাস আর ভি মাইনাস ভি ডিভি। আমি ধরে নিচ্ছি চেঞ্জ অফ স্টেট হচ্ছে পি ওয়ান ভি ওয়ান টি ওয়ান থেকে পি টু ভি টু টি টুতে। তাহলে অবভিয়াসলি যখন ইন্টিগ্রেশন করবো সেটা আমার এই ক্ষেত্রে টি ওয়ান থেকে টি টু চলে যাবে, এটাকে আমাকে ইকুয়েশন করলে এটাকে টি ওয়ান থেকে টি টু যাবে আর এই সাইডের ইকুয়েশন করলে ভি ওয়ান থেকে ভি টু যাবে আর এটা আমার এস ওয়ান থেকে এস টু। যদি ইন্টিগ্রেশনটা করা হয় আমি কি পাবো এই ইকুয়েশনটা পাচ্ছি দেখো एस टू माइनस एस वन इक्वल्स टू सी भि एल एन टी टू माइ बाई टी वन प्लस आर एल एन भि टू माइनस बी बाई भि वन माइनस बी। एबार तुम्हारे बोलिए एंट्रपी जो हमें कराचीम एंट्रपी चेन्ज जो पीडिएफ टाइप करिए एक बार देखें एंट्रपी चेन्ज फर रियल गैस वोटा एक बार चेक करो एक करिए देखें एंट्रपी चेन्ज फर रियल गैस सेम फर्मूलाटा आसबे तुम्हारा चेक कर देखते पारो सेम फर्मूलाटा आसबे एखानटाय आमरा ओई एकी जिनिस करछी किन्तु टीडीएस इक्वेशन दिए बार करछी। एटाई होच्छे आमार रियल गैसेर क्षेत्रे बा ভ্যান্ডারওয়াল गैसेर क्षेत्रे एंट्रपी चेंजेर फर्मूला। ठीक आछे तो एटा छिलो टीडीएस इक्वेशनेर काज तीनटे टीडीएस इक्वेशन होये गेलो एई टाइपेर सिम्पल डेरिवेशन आछे। अच्छा तुम्हारा देखो सिलेबस एक कथा बला रही है जे मैक्सवेल रिलेशन ने दिए प्रूफ करा जे गामा इक्वल्स टू इलास्टिसिटी इएस बाय ईटी। एटा सिलेबस रही है ताई जोने एटा मैं मार्क कर रेखे एटा बोईयर मध्य एटा एग्जाम्पल अंक किन्तु एटा आमादेर थियोरीर मतो करे पढ़ते हबे एटा सिलेबस मार्क करा रही है जे सीपी बाय सीवी এইটা রিলেশন কি সিপি বাই সিভি হচ্ছে গামা সিপি বাই সিভি হচ্ছে গামা আর গামা হচ্ছে আমার ইলাস্টিসিটি এই দুটো ইলাস্টিসিটি রেশিও। ইএসটা কি এটা হচ্ছে অ্যাডিয়াবেটিক ইলাস্টিসিটি। আচ্ছা ইলাস্টিসিটি আমি কি বলেছিলাম ইলাস্টিসিটি ই ইকুয়ালস টু স্ট্রেস বাই স্ট্রেন স্ট্রেস বাই স্ট্রেন মানে অবভিয়াসলি আমার কি হচ্ছে माइनस भि डिपि डिवि यहाँ इलास्टिसिटी नॉर्मल फॉर्मूला जेको इलास्टिसिटी। एबार एखाने देखो इलास्टिसिटी के दुटो भागे भाग पड़े एक हे आइसोथर्मल इलास्टिसिटी और एक हे एडियाबेटिक इलास्टिसिटी। आमरा बोलेछिलाम एडियाबेटिक प्रोसेसे कि कन्स्टैंट थाके एंट्रपी कन्स्टैंट थाके एस इक्वल्स टू कन्स्टैंट
আমরা বলেছিলাম যে অ্যাডিয়াবেটিক প্রসেস কিরাম প্রসেসকে বলা হয়, যে প্রসেসগুলোতে আমার এস কনস্ট্যান্ট থাকে, এন্ট্রপি কনস্ট্যান্ট থাকে। তাই আমি এই যে ডেরিভেটিভটা আছে এটাকে আমি অ্যাট এস কনস্ট্যান্ট ধরেছি, তাহলেই আমার এই ইলাস্টিসিটিটা হয়ে যাচ্ছে ইলাস্টিসিটি অ্যাট অ্যাডিয়াবেটিক প্রসেস বা অ্যাডিয়াবেটিক ইলাস্টিসিটি। ইএস ইকুয়ালস টু মাইনাস ভি ডেল পি ডেল ভি অ্যাট কনস্ট্যান্ট এস, এটা হচ্ছে আমার অ্যাডিয়াবেটিক ইলাস্টিসিটি। তাহলে আইসোথার্মাল ইলাস্টিসিটি বাই সেম অ্যানালজি, সেম জিনিস হবে, মাইনাস ভি ডেল পি ডেল ভি অ্যাট কনস্ট্যান্ট টি হয়ে যাবে। আমাকে এইটা শো করতে বলেছে যে এই ইলাস্টিসিটির যে রেশিওটা অ্যাডিয়াবেটিক ইলাস্টিসিটি বাই আইসোথার্মাল ইলাস্টিসিটি, এটা আমার সিপি বাই সিভি বা গামা সমান হবে। তো কীভাবে স্টার্ট করব, স্টার্ট করব হচ্ছে ইএস বাই ইটি দিয়ে স্টার্ট করব, মানে অ্যাডিয়াবেটিক ইলাস্টিসিটি বাই আইসোথার্মাল ইলাস্টিসিটি। তাদের মেন ফর্মুলাটা লিখব, মাইনাসটা কেটে যাবে, ভিটা কেটে যাবে, কি পড়ে থাকছে দেখো, ডেল পি অ্যাট কনস্ট্যান্ট এস আর ডেল পি ডেল ভি অ্যাট কনস্ট্যান্ট টি। এবার আমি আবার চেন রুল অ্যাপ্লাই করব, চেন রুল অ্যাপ্লাই করে আমি কি করব, এন্ট্রপি আর উপরের টেম্পারেচার আর নিচে এন্ট্রপি সেটা আনার চেষ্টা করব। কারণ কি, এখানটায় টেম্পারেচার আছে, তাহলে আমি চেষ্টা করব এখানে নিচে যেন টেম্পারেচার থাকে। তার মানে এটাকে আমি এইভাবে লিখব, ডেল টি অ্যাট কনস্ট্যান্ট এস ইনটু ডেল টি ডেল ভি অ্যাট কনস্ট্যান্ট। এইখানটায় আমি কেন টেম্পারেচার আনছি, কারণ আমার এখানে কনস্ট্যান্ট টেম্পারেচার আছে, আর এখানে আমার উপরেরটায় কনস্ট্যান্ট এন্ট্রপি আছে, তাহলে আমাকে নিচে একটা এই টার্মের জায়গায় একটা এন্ট্রপি আনতে হবে, মানে ডেল পি ডেল এস আনতে হবে, ডেল পি ডেল এস। খেয়াল রাখবে এই কনস্ট্যান্টের রেসপেক্টে আমার এখানটার ডেরিভেটিভটা চেঞ্জ হবে। এখানে ডেল পি ডেল ভি আছে, আমাকে এখানে এন্ট্রপিটা আনবো, এটা মনে রাখার জন্য বলছি, এটা কিন্তু কোনো হার্ড অ্যান্ড ফাস্ট রুল নয়। এইভাবে মনে রাখতে পারবে তোমরা যে ওপরে এন্ট্রপি আছে, তাহলে আমি নিচে এখানে আমার একটা এন্ট্রপি দিয়ে ডেরিভেটিভ করব, আর এইখানটায় কনস্ট্যান্ট টেম্পারেচার আছে, তাহলে আমি ওপরে টেম্পারেচার দিয়ে ডেরিভেটিভ রাখার চেষ্টা করব। তাহলে দেখো এখানে আমার হচ্ছে ডেল পি ডেল এস অ্যাট কনস্ট্যান্ট টি ইনটু ডেল এস ডেল টি অ্যাট কনস্ট্যান্ট ডেল এস ডেল ভি অ্যাট কনস্ট্যান্ট। চেন রুলে ফেলে আমি এই ইকুয়েশনটা আনছি। এবার এই যে ইকুয়েশনটা পেলাম, এখানে সবগুলোই আমার, এখানে দেখো টেম্পারেচার, এই এন্ট্রপি আছে আর টেম্পারেচার আছে, আমি চেষ্টা করব এই এন্ট্রপি আর টেম্পারেচারকে সরিয়ে দিয়ে প্রেশার আর ভলিউম নিয়ে আসার, এন্ট্রপি আর টেম্পারেচারকে সরিয়ে দিয়ে প্রেশার আর ভলিউমের কনস্ট্যান্ট টার্মস নিয়ে আসার। এইখানে সবগুলো উপরের দুটোই দেখো প্রেশারে এন্ট্রপি কনস্ট্যান্ট আছে, নিচের সবগুলোর টেম্পারেচার কনস্ট্যান্ট আছে, আমাকে চেষ্টা করতে হবে প্রেশার আর টেম্পারেচার আর এন্ট্রপি সরিয়ে প্রেশার আর ভলিউম নিয়ে আসার। তাহলে আমি কি করব, যতগুলো ম্যাক্সওয়েল রিলেশন আছে সবগুলো ইউজ করব। যেমন দেখো চোখের দেখাতেই আমরা দেখতে পাচ্ছি যে এইটা যেটা আছে এটা আমার একটা ম্যাক্সওয়েল রিলেশন, ফার্স্ট ম্যাক্সওয়েল রিলেশন, এই যে ফার্স্ট ম্যাক্সওয়েল রিলেশন, ডেল পি ডেল টি অ্যাট কনস্ট্যান্ট এস ইকুয়ালস টু ডেল এস ডেল ভি অ্যাট কনস্ট্যান্ট, সরি, এইটা প্রথমটা ডেল এস ডেল ভি অ্যাট কনস্ট্যান্ট টি, এটা হচ্ছে আমার ফার্স্ট ম্যাক্সওয়েল রিলেশন। এই দেখো ফার্স্ট ম্যাক্সওয়েল রিলেশন ডেল এস ডেল ভি অ্যাট কনস্ট্যান্ট টি, সেটা আমার কী হবে, ডেল পি ডেল টি অ্যাট কনস্ট্যান্ট ভি। তাহলে আমি এটার জায়গায় নিয়ে আসবো ডেল পি ডেল টি অ্যাট কনস্ট্যান্ট ভি। তারপর এই টার্মটা দেখো, একটা কনস্ট্যান্ট টি টার্ম আছে, ডেল পি ডেল এস আছে, কনস্ট্যান্ট টি ডেল পি ডেল এস, এই যে এটা হচ্ছে সেকেন্ড ম্যাক্সওয়েল রিলেশন, কিন্তু রিভার্সে উল্টো করে নেওয়া রয়েছে। সেকেন্ড ম্যাক্সওয়েল রিলেশন অ্যাকচুয়ালি হয় ডেল এস ডেল পি অ্যাট কনস্ট্যান্ট টি ইকুয়ালস টু মাইনাস ডেল ভি ডেল টি অ্যাট কনস্ট্যান্ট ভি, ডেল ভি ডেল টি অ্যাট কনস্ট্যান্ট ভি। এইটাকে আমি কি করেছি, রিভার্স করে দিয়েছি, মানে উপর নিচ করে দিয়েছি, যাতে আমি এই টার্মটা পেয়ে যাই, ডেল পি ডেল এস অ্যাট কনস্ট্যান্ট টিটা পেয়ে যাই। সেইটাকে আমি এখানটায় লিখে দিচ্ছি, এটার জায়গায় আমি কি লিখব, মাইনাস ডেল টি ডেল ভি অ্যাট কনস্ট্যান্ট ভি। এই দেখো লিখে দিয়েছি, মাইনাসটা উপরে একটার সাথে কেটে যাবে। সিমিলারলি এই ওপরে যে দুটো টার্ম আছে তারাও বাকি দুখানা ম্যাক্সওয়েল ইকুয়েশনের সাথে মিলে যাবে, থার্ড রিলেশন ফোর্থ রিলেশন,
মিলে যাবে। তোমরা ওইভাবে কি করতে হবে, এই যতগুলো টার্ম পেয়েছি সবগুলোকে তাদের করসপন্ডিং ম্যাক্সওয়েল রিলেশনের টার্মের সাথে চেঞ্জ করতে হবে। তাহলে হবে কি, যতগুলো কনস্ট্যান্ট আছে, এসআর টি কনস্ট্যান্ট আছে, সব কনস্ট্যান্টগুলো প্রেসার আর ভলিউমের কনস্ট্যান্টের রেসপেক্টে চলে আসবে। এই দেখো আমি এই রেশিওটা এই জিনিসটা পাবো, যখন ম্যাক্সওয়েলের রিলেশনগুলো সবগুলো পুট করে দেবো তখন আমি এই জিনিসটা পাবো, ডেল এস ডেল ভি অ্যাট কনস্ট্যান্ট পি, ডেল পি ডেল এস অ্যাট কনস্ট্যান্ট ভি, ডেল টি ডেল ভি অ্যাট কনস্ট্যান্ট পি, ডেল পি ডেল টি অ্যাট কনস্ট্যান্ট ভি। ঠিক আছে, তাহলে দেখো ওপরে আমার সবগুলো টিআরএস এর কনস্ট্যান্ট ছিল, ওপরের সবগুলোতে আমার টিআরএস কনস্ট্যান্ট ছিল, এখনকারটায় আমার সবগুলো ভি আর পি কনস্ট্যান্ট আছে, প্রেসার আর ভলিউম কনস্ট্যান্ট আছে। তাহলে কি করতে পারি, যতগুলোতে প্রেসার কনস্ট্যান্ট আছে সেইগুলো কমন নিয়ে নিলাম, আর যেগুলোতে ভলিউম কমন আছে সেগুলো কমন নিয়ে নিলাম। দেখো দেখেই বোঝা যাচ্ছে এখানে ভলিউম কেটে যাবে, আমার পড়ে থাকবে ডেল এস ডেল টি অ্যাট কনস্ট্যান্ট পি, আর এখানটায় পড়ে থাকবে ডেল টি ডেল এস অ্যাট কনস্ট্যান্ট ভি। এইটা যেটা বেরোলো এইটাকে আমি তুমি নাবিয়ে দিতে পারি, এইটাকে নাবিয়ে দিতে পারি, নাবিয়ে আমি এরম লিখতে পারি ডেল এস, এটাকে আমি নাবিয়ে দিতে পারি, নাবিয়ে এরম লিখতে পারি ডেল এস ডেল টি অ্যাট কনস্ট্যান্ট পি বাই ডেল এস ডেল টি অ্যাট কনস্ট্যান্ট ভি। এবার খেয়াল করে দেখো, তুমি যদি ওপর নিচে টি গুণ করে দাও তাহলেই তুমি সিভি আর সিপি পেয়ে যাচ্ছ, সিভি আর সিপি, সিপি আর সিভি, দ্যাট ইজ গামা। ঠিক আছে, তো এই প্রবলেমটা কিন্তু ইম্পর্ট্যান্ট, এটা তোমাদের আসতে পারে, কারণ সিলেবাসে মার্ক করা রয়েছে এই জিনিসটা, যে থার্মোডিনামিক রিলেশন থেকে তুমি গামার সিপি সিভির রেশিওটা বার করো, সিপি মাইনাস সিভিটা বার করতে বলছে ডিফারেন্স, আর সিপি বাই সিভি এই দুটো বার করতে বলছে। তো এই দুখানা ডেরিভেশন আছে, একটা সিপি মাইনাস সিভির ডেরিভেশন প্রথমে করালাম, আর এই গামারটা এই ডেরিভেশনটা, এই দুটো তোমাদেরকে দেখতে হবে কিন্তু। ঠিক আছে, আচ্ছা তাহলে তিনটে টিডিএস ইকুয়েশন আমার হয়ে গেল, টিডিএস ইকুয়েশনটা আমাকে কি সাহায্য করে, এন্ট্রপিকে আমার বাকি যে থার্মোডিনামিক ভ্যারিয়েবলগুলো আছে যেগুলো মেজারেবল তাদের তাদের সাথে রিলেট করতে সাহায্য করে। এরকম দুখানা এনার্জি ইকুয়েশন হয়, টু এনার্জি ইকুয়েশন, এনার্জি ইকুয়েশনটাই হচ্ছে আমার এই চ্যাপ্টারের লাস্ট পার্ট। এনার্জি ইকুয়েশনটা আমার অবভিয়াসলি কার সাথে রিলেট করবে, ইন্টারনাল এনার্জির সাথে রিলেট করবে। ইন্টারনাল এনার্জির সাথে রিলেট করবে, সেই সেই মনে আছে যেটা স্টার্টিংয়ে বলেছিলাম, টিভি আর টিপি এই প্যাটার্নটা, প্রথমে টিভি তারপর টিকমাপি। যদি তোমাদের এনার্জি রিলেশন দুখানা এনার্জির ইকুয়েশন বার করতে হয় তাহলে কি করতে হবে, ইউকে তোমাকে একবার ধরতে হবে টি আর ভি এর ফাংশন প্রথমটার জন্য, আর তারপরে ইউটাকে ধরতে হবে টি আর পি এর ফাংশন, ব্যাস তোমার এনার্জি রিলেশন আর ফার্স্ট ল অফ থার্মোডিনামিক্স অ্যাপ্লাই করতে হবে, তোমার কাজ হয়ে যাবে। এই দেখো ফার্স্ট এনার্জি ইকুয়েশন, ইউটাকে ধরো ফাংশন অফ টি অ্যান্ড ভি, অয়লার ইকুয়েশন ফেলো, ডি ইউ ইকুয়ালস টু ডেল ইউ ডি ইউ ডিটি অ্যাট কনস্ট্যান্ট ভি ডিটি, ডি ইউ ডিভি অ্যাট কনস্ট্যান্ট ভি টি ডিভি। এবার তোমাকে এই জিনিসটা বার করতে হবে, এই জিনিসটা বার করার জন্য তুমি কী করবে, থার্মোডিনামিক্সের ফার্স্ট লতে চলে যাও, থার্মোডিনামিক্সের ফার্স্ট লতে আমার কী আছে, ডি ইকুয়ালস টু টিডিএস মাইনাস পিডিভি, ডি ইউ ইকুয়ালস টু টিডিএস মাইনাস পিডিভি। তাহলে তুমি যদি টেম্পারেচার কনস্ট্যান্ট রেখে ভলিউম দিয়ে ইন্টিগ্রেট করো, ডিফারেন্সিয়েট করো, টেম্পারেচার কনস্ট্যান্ট রেখে ভলিউম দিয়ে যদি ডিফারেন্সিয়েট করো, ডেল ইউ ডেল ভি অ্যাট কনস্ট্যান্ট টি, তোমার এখানটায় কী পাচ্ছ দেখো, টি থাকছে ডেল এস ডেল ভি অ্যাট কনস্ট্যান্ট টি মাইনাস পি থাকছে। এই জিনিসটা আবার ম্যাক্সওয়েলের রিলেশন অ্যাপ্লাই করে তুমি কী লিখতে পারো,
ডেল পি ডেল টি অ্যাট কনস্ট্যান্ট ভি লিখতে ডেল পি ডেল টি অ্যাট কনস্ট্যান্ট ভি লিখতে পারো ম্যাক্সওয়েলের রিলেশন ইউজ করে। তো তুমি এটা পেয়ে যাচ্ছ, ডেল ইউ ডেল ভি অ্যাট কনস্ট্যান্ট টিটা পাচ্ছ। ব্যাস এটাকে তুমি এই ফার্স্ট ইকুয়েশনটায় বসিয়ে দাও, এখানটায় বসিয়ে দাও, তুমি ডিউটা পেয়ে গেলে। ডিউ ইকুয়ালস টু সিভি ডিটি, কারণ অবভিয়াসলি এই প্রথম টার্ম যেটা আছে এই জিনিসটা আমার সিভিকে রিপ্রেজেন্ট করে। ডিউ ডিটি অ্যাট কনস্ট্যান্ট ভি আমার সিভিকে রিপ্রেজেন্ট করে। তাহলে এটা হয়ে গেল আমার ফার্স্ট এনার্জি ইকুয়েশন, ফার্স্ট এনার্জি ইকুয়েশন। ডিউ ইকুয়ালস টু সিভি ডিটি প্লাস টি ডেল পি ডেল টি অ্যাট কনস্ট্যান্ট ভি মাইনাস পি হোল ইন টু ডিভি। খেয়াল করে দেখো, রাইট হ্যান্ড সাইডে সব মেজারেবল কোয়ান্টিটিস আছে, মানে টেম্পারেচার আছে, প্রেশার আছে, ভলিউম আছে, আর সিভি আছে স্পেসিফিক হিট। আর লেফট হ্যান্ড সাইডে কী আছে? ইন্টারনাল এনার্জি আছে, যেটা হচ্ছে আমার যেটা নন মেজারেবল কোয়ান্টিটি, এমন জিনিস যেটাকে আমি ডাইরেক্টলি ল্যাবরেটরিতে মেজার করতে পারবো না। তাহলে আমি কী করছি, এনার্জি ইকুয়েশন ইন্টারনাল এনার্জিকে মেজারেবল কোয়ান্টিটিদের রেসপেক্টে আমি একটা রিলেশন নিয়ে আসছি, যাতে আমি এইগুলো জানা থাকলে আমি ইন্টারনাল এনার্জি চেঞ্জটা বার করতে পারব। সেকেন্ড এনার্জি ইকুয়েশন বার করতে গেলে তোমায় কী করতে হবে, এই যে ইউকে কী করবে, টিপির ফাংশন হিসাবে ধরবে, টি কমা পি এর ফাংশন হিসাবে ধরবে। বসিয়ে দাও, ডিউ ইকুয়ালস টু কী হবে, ডেল ইউ ডেল টি অ্যাট কনস্ট্যান্ট পি ডিটি প্লাস ডেল ইউ ডেল পি অ্যাট কনস্ট্যান্ট টি ডিপি। অয়লার ইকুয়েশন ফিজিক্সে নিউটন, ফিজিক্স না মেকানিক্সে নিউটন, থার্মোডিনামিক্সে ক্লাসিয়াস, আর ম্যাথামেটিক্সে অয়লার, একদম রাজত্ব করছে অয়লার ইকুয়েশন। এবার এখানটায় আমি কাকে বার করব, এই টার্মটাকে বার করব, ডেল ইউ ডেল পি অ্যাট কনস্ট্যান্ট টি, সেটাও কীভাবে বার করব, ফার্স্ট ল অফ থার্মোডিনামিক্সে নিয়ে যাব। এবার এটাকে আমি টেম্পারেচার কনস্ট্যান্ট রেখে প্রেশার দিয়ে ডেরিভেটিভ করব, ডেল ইউ ডেল পি অ্যাট কনস্ট্যান্ট টি ইকুয়ালস টু টি ডেল এস ডেল পি অ্যাট কনস্ট্যান্ট টি মাইনাস পি ডেল ভি ডেল ভি ডেল পি অ্যাট কনস্ট্যান্ট টি। দেখো এইখানে এন্ট্রপি আছে, এটাকে আমায় তাড়াতে হবে, কারণ আমাকে মেজারেবল কোয়ান্টিটি আনতে হবে। আর এটাকে আমি কী দিয়ে তাড়াতে পারি, ম্যাক্সওয়েলের রিলেশন দিয়ে তাড়াতে পারি, মাইনাস সেকেন্ড রিলেশন, মাইনাস ডেল ডেল ভি ডেল টি অ্যাট কনস্ট্যান্ট পি। বসিয়ে দাও, তুমি এই জিনিসটা পাচ্ছ, মাইনাস টি ডেল ভি ডেল টি অ্যাট কনস্ট্যান্ট পি মাইনাস পি ডেল ভি ডেল টি অ্যাট কনস্ট্যান্ট টি, সেটা এইখানে বসিয়ে দাও। সেকেন্ড কী পাচ্ছি আমি, এটা হচ্ছে আমার সেকেন্ড এনার্জি ইকুয়েশন, ডিউ ইকুয়ালস টু, আচ্ছা ডেল ইউ ডেল টি অ্যাট কনস্ট্যান্ট পি। খেয়াল করো, এই জিনিসটা কিন্তু সিভির সমান হয় না, এগুলো কিন্তু, এইটা কিন্তু আমার সিপির সমান হয় না, খেয়াল রাখবে। তাই জন্য এখানে যদি সিপি লিখে দাও গণ্ডগোল হয়ে যাবে, ডেল ইউ ডেল টি অ্যাট কনস্ট্যান্ট পি কিন্তু সিপির সমান হয় না, কিন্তু ডেল কিউ ডেল টি, ডেল কিউ ডেল টি অ্যাট কনস্ট্যান্ট পি যদি থাকতো সেটাকে আমি সিপি লিখতে পারতাম, কিন্তু ডেল ইউ ডেল টি অ্যাট কনস্ট্যান্ট পি কিন্তু সিপির সমান হবে না। ডেল ইউ ডেল টি অ্যাট কনস্ট্যান্ট ভি যদি থাকতো সেটা সিভি হতো। কিন্তু এইটা সিপি হবে না, তাহলে এটাকে আমি অ্যাজ ইট ইজ রেখে দেব। এই জায়গাটা একটু খেয়াল রাখবে, গুলিয়ে ভুল করে এখানটা আবার সিপি লিখে ফেলো না, ঠিক আছে? তাহলে ডিউ ইকুয়ালস টু কী পাচ্ছি, ডেল ইউ ডেল টি অ্যাট কনস্ট্যান্ট পি ডিটি মাইনাস ইন্টিগ্রেশন টি ডেল ভি ডেল টি অ্যাট কনস্ট্যান্ট পি প্লাস পি ডেল ভি ডেল টি অ্যাট কনস্ট্যান্ট টি ডিপি। এটা হচ্ছে আমার সেকেন্ড এনার্জি ইকুয়েশন। তো এনার্জি ইকুয়েশনের কাজও শেষ, ছোট্ট এক্সাম্পল দুখানা। ফার্স্ট এনার্জি ইকুয়েশন দিয়ে তোমাকে আইডিয়াল গ্যাসের জন্য যে এইটা হয়, ডেল ইউ ডেল ভি অ্যাট কনস্ট্যান্ট টি জিরো হয়, সেটা প্রুফ করতে বলছে। ফার্স্ট এনার্জি ইকুয়েশন হচ্ছে এইটা, ডিউ ইকুয়ালস টু সিভি ডিটি প্লাস টি ডেল পি ডেল টি অ্যাট কনস্ট্যান্ট ভি মাইনাস পি। খেয়াল করে দেখো, এই যে জিনিসটা এটাই কিন্তু আমার ডেল ইউ ডেল ডেল, হ্যাঁ হ্যালো, কিছু বলছো? হ্যালো, কিছু বলছো? কেউ কেউ হ্যালো, শোনা যাচ্ছে তো?
হ্যাঁ স্যার শোনা হ্যাঁ যাচ্ছে। শোনা যাচ্ছে। আচ্ছা আচ্ছা তাহলে এই পার্টটাই কিন্তু আমার হচ্ছে ডেল ইউ ডেল ভি এট কনস্ট্যান্ট টি, এই যে এই পার্টটা। তাহলে আইডিয়াল গ্যাসের জন্য আমার তোমাকে কি বার করতে হবে? তোমাকে এই ডেল ইউ ডেল ভি এট কনস্ট্যান্ট টিটা বার করতে হবে। আইডিয়াল গ্যাস আমি কি জানি, পিভি ইকুয়ালস টু আরটি। তোমাকে বার করতে হবে এই জিনিসটা, পিভি ডেল পি ডেল ডেল পি ডেল টি অ্যাট কনস্ট্যান্ট ভি। তুমি যদি ডেল পি ডেল টি অ্যাট কনস্ট্যান্ট ভি বার করো, পি ইকুয়ালস টু আরটি বাই ভি, আরটি বাই ভি। আর তাহলে ডেল পি ডেল টি অ্যাট কনস্ট্যান্ট ভি মানে ভি ভলিউম কনস্ট্যান্ট আছে, তাহলে তুমি কি পাচ্ছ? অবভিয়াসলি আর বাই ভি পাচ্ছ, আর বাই ভি পাচ্ছ। তাহলে এখানটায় তুমি আর বাই ভি বসিয়ে দাও, এখানটায় তুমি আর বাই ভি বসিয়ে দাও, তুমি কি পাবে? আর টি বাই ভি মাইনাস পি। ডেল ইউ ডেল ভি অ্যাট কনস্ট্যান্ট টি সেটা তুমি পাচ্ছ হচ্ছে, এর জায়গায় তুমি আর বাই ভি বসিয়ে দাও, তাহলে আর টি বাই ভি মাইনাস পি। হোয়াট ইজ আর টি বাই ভি? আর টি বাই ভি কিন্তু আমার পি এর সমান, কারণ পি ভি ইকুয়ালস টু আর টি। আর টি বাই ভি হচ্ছে আমার পি, তাহলে পি মাইনাস পি দ্যাট ইজ জিরো। তাহলে দেখো আইডিয়াল গ্যাসের জন্য যে ডেল ইউ ডেল ভি অ্যাট কনস্ট্যান্ট টি এটা যে জিরো হয় সেটা প্রুভ হলো। এটা হচ্ছে ফার্স্ট, একটা ইউজ অফ ফার্স্ট এনার্জি ইকুয়েশন। সিমিলারলি ধরো ভ্যান্ডারওয়াল গ্যাসের ক্ষেত্রে তুমি ইন্টারনাল এনার্জি চেঞ্জ বার করতে চাইছো, সেকেন্ড প্রবলেম, ইন্টারনাল এনার্জি চেঞ্জ ফর ভ্যান্ডারওয়াল গ্যাস। কি করবে? ভ্যান্ডারওয়াল গ্যাসের ক্ষেত্রে ফর্মুলাটা বসাও, পি ইকুয়ালস টু আর টি বাই ভি মাইনাস বি মাইনাস এ বাই ভি স্কোয়ার। তোমাকে কী বার করতে হবে? ডেল পি ডেল টি অ্যাট কনস্ট্যান্ট ভি বার করতে হবে, ডেল পি ডেল টি অ্যাট কনস্ট্যান্ট ভি বার করতে হবে। কী বেরোবে? এটা বেরোবে হচ্ছে আর ভি মাইনাস বি বেরোবে, আর ভি মাইনাস বি বেরোবে। এবার এইটাকে তোমাকে বসাতে হবে হচ্ছে ফার্স্ট এনার্জি ইকুয়েশনে। ফার্স্ট এনার্জি ইকুয়েশন আমার কী ছিল? সিভিডিটি প্লাস ব্র্যাকেটে টি ইন্টু ডেল ডেল পি ডেল টি অ্যাট কনস্ট্যান্ট, ডেল পি ডেল টি অ্যাট কনস্ট্যান্ট ভি মাইনাস পি ডিভি। এখানটায় এটার জায়গায় তুমি বসিয়ে দাও, বসিয়ে দিলে তোমরা দেখো, এবার এখানে একটা মজার জিনিস আছে, এইখানটায় তোমরা বসালে কি পাচ্ছ? আরটি, আরটি বাই এই যে ব্র্যাকেটের টার্মটা, ব্র্যাকেটের টার্মটা আমি করছি আরটি বাই ভি মাইনাস বি মাইনাস পি। এই জিনিসটা আমার কিন্তু এ বাই ভি স্কোয়ারের সমান, এইটা আমার এ বাই ভি স্কোয়ারের সমান। এই আইডিয়াল গ্যাসের ফর্মুলাটা ফেলে দেখো, আরটি ভি মাইনাস বি মাইনাস পি সেটা আমার এ বাই ভি স্কোয়ারের সমান। এই দেখো, তার মানে এই যে ভেতরে ব্র্যাকেটের টার্মটা আছে সেটা হচ্ছে আমার এ বাই ভি স্কোয়ারের সমান। এই পুরো ব্র্যাকেটের টার্মটা আমার কি হয়ে যাবে? এ বাই ভি স্কোয়ার। তাহলে চেঞ্জ ইন ইন্টারনাল এনার্জি কি হবে? ইউ টু মাইনাস ইউ ওয়ান দ্যাট ইজ ইকুয়ালস টু, ইন্টিগ্রেশন করছি টি ওয়ান থেকে টি টু সিভিডিটি প্লাস ভি ওয়ান থেকে ভি টু এ বাই ভি স্কোয়ার ডিভি। ক্যালকুলেট করলে এই টার্মটা তুমি পাচ্ছ, এটা অবভিয়াসলি ইন্টিগ্রেট করে বার করতে হবে। এটাকে করলে তো অবভিয়াসলি আমি করিনি, এটা করলে আমি অবভিয়াসলি এটা পাবো, সিভি টি টু মাইনাস টি ওয়ান, সিভি টি টু মাইনাস টি ওয়ান, যেহেতু স্পেসিফিক হিটটা নর্মালি কনস্ট্যান্ট, মাইনাস এ ইন্টু ওয়ান বাই ভি টু মাইনাস ওয়ান বাই ভি ওয়ান। খেয়াল করে দেখো, তোমরা যদি ভ্যান্ডারওয়াল গ্যাসের, ভ্যান্ডারওয়াল গ্যাসের ক্ষেত্রে অ্যাডিয়াবেটিক প্রসেসে ওয়ার্কডান দেখো, অ্যাডিয়াবেটিক ওয়ার্কডান দেখো, এটা হচ্ছে ফার্স্ট ল অফ থার্মোডিনামিক্সের চ্যাপ্টারের শেষ অঙ্কটা, শেষের দিকে করিয়েছি ফার্স্ট ল অফ থার্মোডিনামিক্সের শেষে কটা করিয়েছিলাম না, অ্যাডিয়াবেটিক ওয়ার্কডান, তারপর কি বলে আইসোথার্মাল ওয়ার্কডান। তো ভ্যান্ডারওয়াল গ্যাসের ক্ষেত্রে অ্যাডিয়াবেটিক ওয়ার্কডানের ভ্যালু কী হচ্ছে সেইটা এটার সমান বেরোবে। কেন বলো তো? অ্যাডিয়াবেটিক মানে কি? ডি কিউ জিরো,
তাহলে ডিইউ ইকুয়ালস টু মাইনাস ডিডব্লিউ, ডিইউ ইকুয়ালস টু মাইনাস ডিডব্লিউ। হ্যাঁ এটা জাস্ট মোস্ট প্রবলি এটা প্লাস হয়ে যেত আর এখানটা এটা উল্টে যেত, ওয়ান বাই টু হয়ে যেত। ওটার সাথে একবার মিলিয়ে দেখো, এই এই টাইপের বেরোবে, এইটা বেরোবে না, কারণ ডিউ ইকুয়ালস টু মাইনাস ডিডব্লিউ, কিন্তু এইরকম ফর্ম থাকবে, সিভি টি ওয়ান মাইনাস টি টু প্লাস এ ওয়ান বাই ভি টু মাইনাস ওয়ান বাই ভি ওয়ান। ঠিক আছে, অ্যাডিয়াবেটিক ওয়ার্ক ফর ভ্যান ডার ওয়াল গ্যাস, ফার্স্ট ল অফ থার্মোডাইনামিক্সের চ্যাপ্টার। ঠিক আছে, তাহলে তোমাদের এইখানটার পরে আমাদের তিনটে চ্যাপ্টার, আমাদের তিনটে চ্যাপ্টার কমপ্লিট হলো থার্মোডাইনামিক্সের।